ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু কুকিং অ্যান্ড বেকিং টাউন। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন অন্থন। আর এই অন্থন তৈরিটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে খুব সহজে ঘরে তৈরি করে খেতে পারবেন। চলুন তাহলে দেখে নেই কী করে অন্থন তৈরি করতে হয়। প্রথমেই আমি একটা ডো তৈরি করব, আর তার জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা বেশি করতে চাইলে সব কিছু ডাবল করে নিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর স্বাদমতো কিছুটা লবণ। এখন সবগুলো শুকনো উপকরণ হাত দিয়ে আগে মিশিয়ে নিব। 3 টেবিল চামচ সয়াবিন তেল, আবারও হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন নর্মাল পানি দিয়ে আস্তে আস্তে করে একটা ডো তৈরি করব, যেভাবে আমরা রুটির জন্য ডো তৈরি করি সেরকম। কয়েক মিনিট মথে নেওয়ার পর আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য এভাবেই রেখে দিব। ফিরে এলাম 10 থেকে 15 মিনিট পর। যে ডোটা রেডি করেছিলাম সেটাকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখন কর্ন ছিটিয়ে সেই লেচিগুলোকে ছোট আকৃতির রুটির মতো করে বেলে নিচ্ছি। চেষ্টা করবেন যতটা পাতলা করে করা যায়। আমি একটু বড় সাইজের করে অন্থনগুলো তৈরি করব, আপনারা চাইলে আরও ছোট ছোট করেও অন্থনগুলোকে তৈরি করে নিতে পারেন। আর এইভাবে আমি সবগুলো রুটি বেলে নেব। অন্থনের রুটিগুলো বেলে নেওয়ার পর আমি একটা কিমা রেডি করে রেখেছিলাম। কিমার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কিমাটা ঠিক মাঝ বরাবর দিয়ে দিলাম আর রুটির চারধারটা পানি লাগিয়ে নিলাম। এখন আমি যেভাবে করছি আপনারা ঠিক সেভাবে অন্থনটাকে ভাঁজ দিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন কিভাবে তৈরি করেছি, ঠিক এরকম হবে দেখতে। আর একইভাবে সবগুলো অন্থন আমি তৈরি করে নিয়েছি। এখন চুলায় একটি প্যানে তেল গরম করে নিয়েছিলাম, আর তাতে আমি 4টা অন্থন দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে রেখে আমি অন্থনগুলো মুচমুচে করে ভেজে নিব। কিছুক্ষণ উল্টে পাল্টে অন্থনগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে তেল থেকে অন্থনগুলোকে উঠিয়ে নিব। আর এইভাবে সবগুলো অন্থন আমি ভেজে নিব। তৈরি করে নিলাম চিকেন অন্থন। এটার ওপরটা মুচমুচে আর ভিতরটা সফট, আর খেতে অসম্ভব মজাদার। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। আর নতুন কোনো ভিডিও চাইলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবসময় আমার পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।